নমস্কার, আমার বাংলা সংবাদে আমি অনুষ্ঠা দাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথমে সংবাদ শিরোনাম। শিলচর সিভিল হাসপাতাল পরিদর্শন, গুয়াহাটি ফিরলেন রাজ্যপাল। কাবুগঞ্জে দুর্ঘটনার কবলে অটোরিকশা, সাইকেল চালক সহ আহত দুই। বরাক থামাইল উৎসব শেষ, দ্বিতীয় দিনে সম্পন্ন প্রতিযোগিতার আসর। এবারে বিস্তারিত আমার বাংলা সংবাদ। তিন দিনের বরাক সফর শেষে রবিবার শিলচর সিভিল হাসপাতালের পরিদর্শন করলেন রাজ্যপাল গোলাপচাঁদ কাটারিয়া। এদিন সিভিল হাসপাতালের ব্লাড ব্যাংক, প্রসূতি বিভাগ ও ওপিডি সহ গোটা হাসপাতাল চত্বর পরিদর্শন করে বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন তিনি। এছাড়াও সিভিল হাসপাতালের পরিকাঠামো আগামীতে কিভাবে আরও উন্নত করা যায় তা নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করবেন বলে জানিয়েছেন তিনি। এদিন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো, ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া, জেলাশাসক রোহন কুমার ঝা সহ জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। बात को पहुँचाने का काम हम करेंगे, निर्णय करेगी सरकार। सर, यहाँ पे सर्जरी, आई और ऑर्थोपेडिक का कोई डॉक्टर नहीं है, ओपीडी नहीं चल रहा है इस अस्पताल में। मैं तो केवल भी देख रहे हूँ, आज कुछ कारण से संडे आ गया, इसके कारण से मैंने केवल घूम करके ही देखा है। बाकी तो ओपीडी में कहते हैं संडे के दिन ओपीडी इनकी वर्क नहीं करती, इमरजेंसी वर्क करती है। इमरजेंसी में मैं जरूर देख के आया हूँ। अपॉइंटेड डॉक्टर नहीं है सर, सर्जरी, आई और ऑर्थोपेडिक का खाली एक है, आई का एक है मेडिकल कॉलेज से, वो तो आगे आते थे, अभी नहीं। चलो, आप ये तीन पोस्ट पूरा खाली है। देखो, अगर आप हमें इसकी जानकारी दी है तो हम इसको आगे करके आपकी मदद करें। सर, आप उसके देख कर इंप्रेशन क्या हुआ, सेटिस्फाई हुआ ना कि सर? मैं तो सामान्य से क्या है कि मैंने तो देखा है, क्योंकि ओपीडी आज वर्क नहीं कर रही है, तो मैंने इनको सुझाव दिया कि ओपीडी में जिस डॉक्टर को भी ओपीडी दिखाने के लिए आता है उसका आप टोकन दे दो उसी समय। ये डेंटल दिखाना है, मेरा पाँचवा नंबर है तो मैं पाँचवें नंबर का वेट करूँगा। और दूसरा क्या है कि जो ब्लड डोनेशन बैंक मैंने देखा है तो उसमें जो ब्लड डोनेशन करने वाले जो वॉलेंट्री संस्थाएं हैं जो हर साल करती है उनको बुला करके साल में एक बार उनको सम्मानित करना चाहिए ताकि हमारा डोनेशन। বরাক সফরে এসে সংবর্ধনার জোয়ারে ভাসলেন রাজ্যপাল গোলাপচাঁদ কাটারিয়া। রাজ্যপালের এই আগমনে মারোয়ারি সম্মেলন এবং বালাজি ভক্ত মণ্ডল শিলচর আশীর্বাদ ভবনে এই সংবর্ধনা সমারোহের আয়োজন করে। এতে উপস্থিত ছিলেন মারোয়ারি সমাজের বিশিষ্টজন সহ শিলচরের সাংসদ রাজদীপ রায়, পদ্মশ্রী রবি কান্নান, ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া, কাছাড়ের জেলাশাসক রোহন কুমার ঝা সহ শহরের বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে মারোয়ারি সমাজের বিভিন্ন সংস্থা এবং সংগঠন সহ শিলচরের বেশ কিছু সংগঠন রাজ্যপাল কাটারিয়ার হাতে সংবর্ধনা স্মারক, মানপত্র, উত্তরীয় এবং শাল পরিয়ে সম্মাননা জানান। সভায় বক্তব্য রাখতে গিয়ে মূলচাঁদ বৈদ রাজ্যপালের জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপালের সঙ্গে উপত্যকার সম্পর্কের কথা তুলে ধরেন রাজদীপ রায়। উপত্যকার বিভিন্ন জনগোষ্ঠীর সঙ্গে মারোয়ারি সমাজের গভীর সম্পর্কের জন্য ভূয়সী প্রশংসা করেন কাটারিয়া। তিনি সমাজের সবার দায়িত্ব এবং কর্তব্য নিয়েও আলোচনা করেন। और हम उनके साथ रचपच करके काम करना प्रारंभ कर देते हैं। ये जो आपको व्यापार में जो इतनी प्रतिष्ठा मिली उसका कारण वो गुण है जिसने आपको यहाँ के समाज के साथ एक अभिन्न हिस्सा इसका बना लिया, और आपने भी अपने परिश्रम के आधार पर अपने को भी खड़ा किया, लेकिन मैं आप सब समाज को हमेशा, आज भी आप अपने गाँव को, अपने क्षेत्र को जो भी सेवा दे रहे हैं, क्योंकि मैं तो राजस्थान का भुगत भोगी हूँ, हर दूसरे साल अकाल पड़ता है, हर साल अकाल में पशुधन को बचाना हमारे लिए बहुत बड़ा संकट होता है। यहाँ तक कि आप हमको छोड़ के आए लेकिन पानी की समस्या से हम जूझते ही रहे, लेकिन अगर पानी का कुआं भी किसी ने बनाया तो आप में से किसी न किसी व्यक्ति ने वहाँ गाँव में कुआं बनाकर लोगों को पानी पीने की सुविधा दी। ये जो सेवा करने का जो भाव है आपका,
ये वास्तव में आपने उस क्षेत्र से आपने अपने आप को जोड़े रखा। अभी भी आप सालासर जी जाएंगे, है ना, वहां अपने बच्चों की शादी के तीज त्योहार जो भी होंगे उसको भी याद करते, तो आपने अपनी जन्मभूमि को भी याद रखा और कर्म भूमि के साथ जिस प्रकार का आपने अपना जीवन ढाला है उसके लिए मैं आपका बहुत नमन करता हूँ। তিন দিনের বরাক সফরে সে গুয়াহাটি ফেরার পথে উধারবন্দের একটি সরকারি প্রকল্প পরিদর্শন করলেন রাজ্যপাল গোলাপচাঁদ কাটারিয়া। রবিবার বেলা 12:30 নাগাদ রাজ্যপাল কাটারিয়া প্রথমে উধারবন্দ বাজার এলাকার সনাতন পল্লীতে পৌঁছলে তাকে পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে বরণ করা হয়। এরপর PMAYG-র হিতাধিকারী তপন চন্দ্রের বাড়িতে গিয়ে নবনির্মিত ঘর পরিদর্শন করে পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন। প্রায় 15 মিনিট পরিবারের লোকেদের সঙ্গে কাটান তিনি। তপন চন্দ্র ও তার স্ত্রী পুত্রকে সঙ্গে নিয়ে রাজ্যপালকে ছবি উঠতেও দেখা যায়। হিতাধিকারী তপন চন্দ্রের স্ত্রী অর্চনা চন্দ জানান, রাজ্যপাল গোলাপচাঁদ কাটারিয়া তাদের বাড়িতে আসায় আনন্দিত তারা। 15 মিনিটের আলাপচারিতায় রাজ্যপাল কাটারিয়া PMAYG-র ঘর প্রাপ্তির বিষয়ে তাদের অভিমত জেনে নেন। এরপর রাজ্যপালের কনভয় গুম্ভীরগ্রাম বিমানবন্দরে যাওয়ার পথে শালগঙ্গা জেপি অফিস পরিদর্শন করে যান তিনি। আর রাজ্যপালকে স্বাগত জানিয়ে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন প্রাক্তন জেপি সভানেত্রী রিঙ্কি নন্দী ও উধারবন্দ মন্ডল বিজেপি সভাপতি নবরুণ চক্রবর্তী। আপনার কিরম লাগে হয়তো আসাম রাজ্যপাল? ভাইয়া আপনি খুশি? ঠিক আছে। আপনার নাম? অর্চনা চন্দ্র। উনি হচ্ছেন অর্চনা চন্দ্র, ইনি হচ্ছেন তপন চন্দ্র, এই সুবিধা প্রাপক, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপক। শনিবার রাতে একটি অটোরিকশা কাবুগঞ্জ থেকে রুকনের উদ্দেশ্যে যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা একটি সাইকেল চালককে ধাক্কা মারে নিয়ন্ত্রণ হারিয়ে সেখানেই পাল্টে যায় অটোটি। এতে গুরুতরভাবে আহত হন অটোতে থাকা এক যাত্রী, আহত হন সাইকেল চালকও। দুর্ঘটনায় অটোরিকশা ও সাইকেলটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। স্থানীয়রা জানান, অটোরিকশাতে থাকা সবাই মদ্যপ অবস্থায় ছিল। চালক ও একজন যাত্রী ঘটনাস্থলে দেখা গেলেও আরেকজন পালিয়ে যায়। আহত অটোরিকশার যাত্রী অজিত তাঁতির বাড়ি রুকনি বাগানে বলে জানা যায়। সাইকেল আরোহী স্থানীয় নরসিংপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা জয়নুল হক মজুমদার। উভয়কে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে নরসিংপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও পালংঘাট মডেল হাসপাতালে পাঠিয়ে দেন স্থানীয়রা। পরে সোনাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত সেরে অটোরিকশাটি তাদের হেফাজতে নিয়ে গেছে। আমার সাইকেল দিয়ে গাড়ি দিয়ে ধাক্কা মারি, আমার উঠে যাওয়া হলে ভালাই আমি লেটিন শিলচর চিলড্রেন্স পার্কে জমকালো ভাবে আয়োজিত হলো বরাক থামাইল উৎসব। দ্বিতীয় দিনে রবিবার বরাক ভিত্তিক প্রতিযোগিতার আসর অনুষ্ঠিত হয়। এতে বরাকের 3 জেলার গ্রাম শহর থেকে প্রতিযোগীরা অংশ নেন। ইয়ুথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস, ইয়াসি ও বরাক সংস্কৃতি প্রেমী মঞ্চের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানটি যথাযথভাবে আয়োজিত হচ্ছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন সাংস্কৃতিক কর্মী বীণাপাণি নাথ, প্রধান উপদেষ্টা রসরাজ দাস, ইয়াসির কেন্দ্রীয় কমিটির সভাপতি ও আয়োজক কমিটির আহ্বায়ক সঞ্জীব রায়, বন্দিতা ত্রিবেদী রায় প্রমুখ। রবিবার দুদিনের উৎসবের সমাপ্তি হয়। যখন দাঁড়িয়ে কথা বলে বন্দিতা যে ঘোষণা করল, একবার কি মনে হয়েছে যে তাদের মাতৃভাষা বাংলা নয়? তাদের মাতৃভাষা কিন্তু বাংলা নয়, তাই তার মানে এই নয় যে ওরা পুরোটা বাঙালি হয়ে গেছে। ওরা কিন্তু তাদের যে ধর্মীয় উৎসব, আমি বন্দিতার প্রচুর ছবি মোবাইলে দেখেছি যেখানে পাশে সঞ্জীব বসে স্বধর্ম পালন করছে, সূর্যের বন্দনা করছে নদীতে দাঁড়িয়ে, আর তারপরে তার যে ভাতৃভাষা বাংলাকে তারা আরাধ্য হিসেবে গ্রহণ করেছে। এটাই হচ্ছে কৃষ্টি, এটাই হচ্ছে সভ্যতা, এটাই হচ্ছে সংস্কৃতি। এবং লোকসংস্কৃতি আমাকে এই শিক্ষা দেয় আমাদেরকে,
যে রামায়ণ তো বটে, কিন্তু পাঞ্জাবের লোকনৃত্যটা বা লোক সংস্কৃতিটা কি তাও জানা না, উড়িষ্যার। তাহলে আমরা এক অখণ্ড ভারতকে খুঁজে পাবো লোক সংস্কৃতির মধ্যে। দেখবেন যে প্রচুর টাকা খরচ করে হিন্দি সিনেমা হচ্ছে, তাতে মিউজিশিয়ান অনিমেষ ভালো জানে, আমার থেকে অনিমেষের সামনে দাঁড়িয়ে বলছি, মিউজিশিয়ান কিন্তু গত 15 বছরের গানগুলি যদি শোনেন হিন্দি গান, দেখবেন মূলত কিন্তু ফোক বেস। আসাম ইনস্টিটিউট অফ নার্সিং এর ষষ্ঠতম জিএনএম ক্যাম্পিং এবং প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান আয়োজিত হয় রবিবার। আসাম ইনস্টিটিউট অফ নার্সিং এর ষষ্ঠতম ব্যাচের জিএনএম ক্যাম্পিং এবং প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শিলচর মেহেরপুরের পাঁচখড়ি রোডে। রবিবারের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আসাম ইনস্টিটিউট অফ নার্সিং এর চেয়ারম্যান আলহাজ মফজিল হোসেন বড়ভুইয়া। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের নার্সিং পেশায় প্রবেশের স্বীকৃতি দেওয়া হয়। এতে 80 জন শিক্ষার্থীকে ক্যাপ পরিয়ে দেওয়া হয়। পরে শিক্ষার্থীরা নৃত্যগান পরিবেশন করেন। অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গকে সংবর্ধনা প্রদান করেন আয়োজকরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় রেডক্রস সোসাইটির অধ্যক্ষ শীলা দাস। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা সাব্বির আহমেদ চৌধুরী আল আজহারি, আল্লামা টিআর কলেজ অফ ফার্মেসির সহকারী অধ্যাপক রেজওয়ান আহমেদ বড়ভুইয়া, ডক্টর পৌলমি পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। টুডে ইজ 25 ফেব্রুয়ারি 2024। আজকে আমাদের আসাম ইনস্টিটিউট অফ নার্সিং 6th batch 6 নম্বর batch ওনারাকে আজকে আমরা ক্যাপিং সেরিমনি ল্যাম্প লাইটিং দেওয়া হয়েছে, ক্যাপ পরাই দেওয়া হয়েছে। ওনারা আগামীকালকে জিএনএম 60 জন এবং এনএম 15 জন ওনারা আগামীকালকে শিলচর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য ওনারা জয়েন করবেন। তো আজকে আমাদের এই প্রোগ্রামে অনেক কালচারাল প্রোগ্রাম হয়েছে এবং অনেক গেস্টরাও উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানে আমরা জানতে পেরেছি এবং দেখতে পেরেছি যে মোর দেন 500 স্টুডেন্টস আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং আজকের এই অনুষ্ঠানে এই 60 নম্বর অফ স্টুডেন্টস আজকের এই ক্যাপিং সেরিমনিতে they were being part of it, capping and pinning ceremony, which was followed by the oath taking ceremony. Lastly, I would like to say that towards the profession of nursing amra khubi drito gotite egocchi ebong eta ekti khubi bhalo sign bolte amra mone kori ebong ajker je amader mananiyo mukhyamantri ebong pradhanmantri je shopno je atmanirbhor bharat amra je gorar chinta dhara amra korchi. So we congratulate all the students, those who are going officially, they are going to be there in the nursing hood, their sisterhood or in the brotherhood. So I congratulate each and everyone and I thank all the management, they organized big program capping and the lamp lighting and oath taking ceremony for our newcomer students. Thank you so much on behalf of Assam Institute of Nursing. উন্নয়নের ক্ষেত্রে বরাক এখনো অনেক পিছিয়ে, তোপ দাগলেন কংগ্রেস নেতা অশোক বৈদ্য। উন্নয়নের নিরিখে কাছাড় জেলা তথা বরাক উপত্যকা এখনও অনেক পিছিয়ে, গতানুগতিকতার বাইরে এই অঞ্চলে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। রবিবার শিলচর প্রেস ক্লাবের মিট দ্য প্রেস টুডেস গেস্ট অনুষ্ঠানে সমাজকর্মী কংগ্রেস নেতা অশোক বৈদ্যই অভিমত ব্যক্ত করেন। তিনি বলেন, বরাকে যুবক যুবতীদের কর্মসংস্থান, যোগাযোগ, কৃষি ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, অন্তত এই 5টি ক্ষেত্রে বহমান বিভিন্ন সংকটের অবসান ঘটাতে হবে, পাল্টে দিতে হবে খোল নলছে। তিনি লোকসভা নির্বাচনে কংগ্রেস মনোনয়ন পেলে এই বিষয়গুলোতে বিশেষ গুরুত্ব আরোপ করবেন বলে জানান। ট্রেড ইউনিয়ন নেতা অশোক বৈদ্য আরো বলেন, বিজেপির প্রতি জনগণের আস্থা আর আগের মতো নেই, এবার ভোটের ময়দানে বিজেপির পরাজয় ঘটবে। শিক্ষার জন্য আমাদের আরো কাজ করা উচিত। আমাদের অনেক কোর যেগুলি বিভাগ, সেই বিভাগগুলি আমাদের বরাকের অভাব আছে, যেটা আমরা করতে পারি। তারপরে আসবে আপনার কৃষি। কৃষিটা আমাদের গ্রামীণ অর্থনীতি, যদি এই যে পলায়ন, আজকে ছেলেরা যুবক যুবতীরা বাইরে যাচ্ছে, সেই পলায়নকে আমরা রুখতে পারবো যদি কৃষিকে আমরা আর একটু শক্তিশালী, যে আজ আমরা যে পুরানা প্রথা সেই প্রথার থেকে বেরিয়ে আমরা মডার্ন যে এগ্রিকালচার, সেই মডার্ন এগ্রিকালচার জন্য আমাদের আসাম ইউনিভার্সিটিতে কৃষি বিভাগ আছে, সেখান দ্বারা সেটার দ্বারা বা পাঞ্জাব বা অন্য জায়গা থেকে আমরা সেটা ইম্পোর্ট করে ট্রেনার এনে লোককে, যদি যারা 10-15-20 বিঘা জায়গা আছে, ছোট কৃষক যারা আছে, মজুরি কৃষক যারা আছে, তাদেরকে যদি আমরা নানান যান্ত্রিক প্রথায় যদি কৃষিকারে আমরা উন্নতি করতে পারি, নিশ্চয়ই আমরা সেই পলায়ন বা কৃষক যে কৃষকের যে কৃষিটার প্রতি যে অনিয়া,
সেই অনীহাটাকে আমরা বন্ধ করা একান্ত একান্ত দরকার। আমার এটা একটা উদ্দেশ্য যে আগামী দিনে আমি সেটা চেষ্টা করে যাব। এবং এই যে ইস্যু দিয়ে নিয়ে আজকে আপনারা দেখছেন আমাদের সরকার বর্তমান কেন্দ্রীয় এবং রাজ্য সরকার বলছে 5 কেজি আনাজ দেবে 80 কোটি লোককে। আমার তো মনে হয় এটা 80 কোটি না, এটা আরও বেশি। তাইলে আমাদের কিসের শক্ত অর্থনীতি? সুতরাং এই ইস্যু নিয়ে 2024 আমার মনে হয় বিজেপি সরকারকে আমার জনগণ জনার্দন হ্যাঁ কংগ্রেসকে ভোট দেবে এবং বিজেপিকে ছুঁড়ে ফেলে দেবে। অগপর নবগঠিত সোনাই বিধান পরিষদের পদাধিকারীদের শপথ গ্রহণ অনুষ্ঠান কুচিদরমে। অসম গণ পরিষদের নবগঠিত সোনাই বিধান পরিষদের পদাধিকারীরা শপথ গ্রহণ করলেন। রবিবার পূর্ব সোনাইয়ের কুচিদরম বাজারে অনুষ্ঠিত এক সভায় নবগঠিত সোনাই বিধান পরিষদের পদাধিকারী দলের সংবিধানের নামেও দলীয় নিয়ম শৃঙ্খলা মেনে চলার শপথ বাক্য পাঠ করেন। এদিন দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বিমলেন্দু সিংহ নবগঠিত সোনাই বিধান পরিষদের 41 জন সদস্যকে দলের সংবিধানের শপথ বাক্য পাঠ করান। পরে তার পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিমলেন্দু সিংহ অগপ দলের বিভিন্ন সাংগঠনিক দিক তুলে ধরে বক্তব্য রাখেন। এছাড়া বক্তব্য রাখেন সোনাই বিধান পরিষদের সভাপতি শাহাবুদ্দিন মজুমদার। সভায় উপস্থিত ছিলেন নবগঠিত সোনাই বিধান পরিষদের সাধারণ সম্পাদক জসিমা আহমেদ বড়ভুইয়া, নন্দবাবু সিংহ, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সংখ্যালঘু মোর্চা আব্দুল কায়ু মজুমদার, কেন্দ্রীয় কার্যকরী সদস্য রাজীব সিনহা প্রমুখ। জনগণের দল আমাদের কোন হাইকমান্ড নাই, আপনারাই আমাদের নেতা। এই অঞ্চলের এই সোনাই বিধান পরিষদ কাছাড় ডিস্ট্রিক্ট বরাকবেলি উন্নতি করার জন্য আপনারা যে প্রস্তাব করবেন, জনগণের যে ডিসিশন হবে সেটাই আমরা মানতে বাধ্য। যেমন আপনারা চিন্তা করবেন, ভালো করে দেখবেন, ভারতবর্ষে ইতিহাসে আঞ্চলিক দল ছাড়া কোন সরকার ফোন করতে পারে না। অসম গণ পরিষদের নেতৃত্বে আমার প্রফুল্ল কুমার নেতৃত্বে 10 বছর সরকার করেছে। জাকজমক অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হওয়া আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলের 10তম বার্ষিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পরিবেশিত বিভিন্ন ধরনের প্রদর্শনীমূলক নাচ গান ইত্যাদি অনুষ্ঠান ছিল লক্ষণীয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর কে এম বাহারুল ইসলাম। তিনি উচ্চশিক্ষা অর্জনে গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন। বিশ্বায়নের যুগে প্রতিযোগিতামূলকভাবে শিক্ষা অর্জন করে দেশের সুনাগরিক হতে আহ্বান জানান কে এম বাহারুল। তারপর বক্তব্য রাখেন কাটলিচোরা শিক্ষা ব্লকের ব্লক আধিকারিক নজমুল হক লস্কর। এদিন ছাত্রছাত্রীদেরকে জ্ঞান বিজ্ঞান চর্চার অধ্যয়নে অধিক মনোযোগী হতে গুরুত্ব আরোপ করেন। এতে শিক্ষক অভিভাবকদের সমন্বয়ের উপর আলোকপাত করেন কাটলিচোরা শিক্ষা ব্লকের ব্লক আধিকারিক নজমুল হক লস্কর। আর পৃথিবীর কোন জাতি লাঞ্ছনার শিকার হইছে নাই যে নাকসারটা বেটা বাঙালি মানুষে খুব আমার পরিমঞ্জ দেখে ইম বল ওদের বাংলাদেশে বইছে এক দিল্লি খালি নামিতেও দিল্লির হিন্দুস্তানি বেটা তারা যাই নিজ কর আল্লাহ বিচার মেলে ভুলি যায় ভাই অন গরিব করিমগঞ্জ রাইলা কান্দি লেবারে করে ডাকে বাংলাদেশে বইল আর তাই খালি দিল্লি রেলওয়ে স্টেশন না নামতেও অটো ড্রাইভারে কয় চাইনা সে আরা হাই কে ভাই এবং তাই বুঝাইতে লাগে না আমি দিল্লি বামর আমি ইম্ফাল আমি টুলা চান করো আমার নাটক সাহি হলে আমি মণিপুরি না আমি ইন্ডিয়া তো প্রত্যেক জাতির কোনো না কোনো টাকা খুশাটা খাইতে হয় হয়তো আমরা দেখি আর কোনো সময় কোনো মানুষের ভুগিলা 2024 লোকসভা নির্বাচনে সাম্প্রদায়িক বিজেপি এবং ইউডিএফ দলকে যোগ্য জবাব দিতে তৃণমূলকে আরও শক্তিশালী করে তোলার আহ্বান তৃণমূল কংগ্রেসের অসম রাজ্যিক সাধারণ সম্পাদক বজরুল ইসলাম বড়ভুইয়া।
হাইলাকান্দি জেলার বিভিন্ন ব্লক, মন্ডল, বুথ লেভেল কমিটিগুলোকে পুনর্গঠন করে সক্রিয় করার কাজ শুরু হয়েছে। সংবিধান রক্ষা, সংহতি রক্ষা এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলনের ডাক দিয়ে শনিবার হাইলাকান্দিতে তৃণমূলের কর্মীসভা সম্পন্ন হয়েছে। এদিন সভায় মুখ্য আকর্ষক হিসেবে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসের অসম রাজ্যিক সাধারণ সম্পাদক বজরুল ইসলাম বড়ভূঞা বলেন, আমি দুই কোটা দিয়ে বানাইছি, আপনার পাঁচ কোটা দিয়ে, দশ কোটা দিয়ে, পনেরো কোটা দিয়ে, দুই তলা, তিন তলা। আমরা যদি এই দেশের নাগরিক হিসাবে আমরা অস্তিত্ব কাম করি না, আমরা শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। শিলচর সিভিল হাসপাতাল পরিদর্শন, গুয়াহাটি ফিরলেন রাজ্যপাল। কাবুগঞ্জে দুর্ঘটনার কবলে অটোরিকশা, সাইকেল চালক সহ আহত দুই। বরাক থামাইল উৎসব শেষ, দ্বিতীয় দিনে সম্পন্ন প্রতিযোগিতার আসর। আজকের মতো আমার বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।